আজকে আমরা বানাবো চিকেন আর আলু দিয়ে মাংসের পাতলা ঝোল। এটা খুব সহজ উপকরণ দিয়ে বানানো যাবে, খুব টেস্টি। আর এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, সাথে থাকুন। তাহলে আসুন শুরু করা যাক চিকেনের পাতলা ঝোল। আজকে আমরা বানাবো আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। তো আমি একটু ডিফারেন্ট ওয়েতে বানাবো, দুটো শুধু ইনগ্রেডিয়েন্ট এক্সট্রা দেবো যাতে টেস্টটা পুরো ডিফারেন্ট হবে। তো ঠিক আছে, কি কি লাগছে? এর জন্য লাগছে চিকেন 500 গ্রামস উইথ বোন। আমি আলু নিয়েছি, এটা আপনাদের পছন্দ মতো নেবেন। টমেটো একটা বড় স্লাইস করে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি 3টে মিডিয়াম সাইজ, বড় বড় কেটেছি, আমি এগুলো পেস্ট করব। কয়েকটা কোয়া গার্লিক, জিঞ্জারের পেস্ট, এটা 1 টেবিল চামচ, 1 টেবিল স্পুন। আচ্ছা, আর এর মধ্যে শুকনো মশলাগুলোর মধ্যে রয়েছে হিং, মেথি, শুকনো লঙ্কা। এগুলো আমি ফোড়নে দেব। কিভাবে করব আমি আপনাদের দেখাবো। জিরের গুঁড়ো এটা 2 টিস্পুন, ধনের গুঁড়ো 1 টেবিল চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, আর হলুদ প্রয়োজন মতো দেব। নুন, চিনি একটু কালারের জন্য দেব, আর তেল তো লাগছেই, আমি মাস্টার্ড অয়েলে বানাবো। পেস্ট রেডি হয়ে গেছে। এখন যেটা করব, শুকনো লঙ্কা, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, কোরিয়েন্ডার পাউডার, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, খানিকটা হলুদ। পরে আমরা কালারটা দেখে আবার দেব। তো এগুলোকে আমি এখন ম্যারিনেট করে দেবো, এগুলোকে দিয়ে ভালো করে চিকেনটাকে। কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে এই আলুগুলোতে একটু হলুদ মাখিয়ে নিলাম, দিয়ে এগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবারে আমি ওই আলু ভাজার তেলেই দেব মেথি আর শুকনো লঙ্কা। মেথিগুলো একটুখানি ভাজা হয়ে গেলে আমরা এই শুকনো লঙ্কা আর মেথি সবটাই তুলে নেব। সব মেথি তুলে নিয়েছি, লঙ্কাটাও তুলে নিয়েছি। এবারে ওই তেলেই অল্প একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। বেশিক্ষণ টাইম নেব না, সঙ্গে সঙ্গে এর মধ্যে ম্যারিনেটেড চিকেনগুলো দিতে থাকবো। এই হিং আর মেথি এর যে একটা গন্ধ, এটা চিকেনের, যদিও আমরা পাতলা ঝোল করছি, এটা কিন্তু অন্য ঝোলের থেকে একটা অন্যরকম স্বাদ দেবে আপনাদের, নর্মাল আমরা যেটা বানাই সেই ঝোলের থেকে। ভালো করে কষাতে হবে। ততক্ষণ কষাবো যতক্ষণ একটু ব্রাউনিশ না হয়ে যাবে। আর একটু পরে আমরা এতে সল্ট অ্যাড করব, যাতে জল না ছাড়ে। কিছুক্ষণ কষানোর পরে এখন আমি অ্যাড করে দেব সল্ট পরিমাণ মতো, যতটা আপনাদের দরকার ততটাই দিন।
অল্প একটু সুগার, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। মেথি আর হিঙের একটা অন্যরকম স্মেল আসতে শুরু করেছে। চাইলে অ্যাড করে দিতে পারেন, আমি দিচ্ছি। এখন অ্যাড করব একটু গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলা। করে নেব খুব ভালো করে। জল গরম হয়ে গেছে কুকারে। এখন আমি চিকেনটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। এখন কষে নেওয়া মাংসটা প্রেসার কুকারে ট্রান্সফার করে দেওয়ার পরে ফুটতে শুরু করেছে। এখন আমি তুলে নেওয়া শুকনো লঙ্কা দুটো আর 3টে বড় কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে লিড বন্ধ করে দিলাম। একটা সিটি হয়ে গেলে তাহলেই বন্ধ করব। তো হুইসেল পড়ে গেছে, এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম। কিছুক্ষণ রেস্টিং টাইমে রেখে বের করে নেব। স্টিমটা বসে যাওয়ার পরে আমি খুলেছি, এখনও ভেতরে ফুটছে মাংসটা। তো ইটস ডান। তাহলে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল রেডি অ্যান্ড সার্ভড। ভালো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।